ছন্ন ছাড়া অনেক রকম আঁকছি রূপক মনে। হরবোলা এই দূরত্বরা বাড়ছে সঙ্গোপনে। লাটাই ঘড়ির আবর্ততে কালের দ্বীপ্রহরে মাঞ্জা খুঁজে সুতোর আদর ক্যাকোফোনের ভিড়ে। অনেক কিছু বেশ বোঝা যায়, অনেক কিছুই না। তবুও সুতোই ভুলতে জানে নিষেধ সীমানা। যাপন ভেবেই মাঞ্জা সাথে কাটাচ্ছে সে দিন। ক্রিয়ার মাঝে জমছে যে তার চলতি হাওয়ার ঋণ। আগু পিছুর হিসেব ভুলেই চাঁদিয়ালের সাথে শূন্যে ওরে সুতোর আবেগ নিষেধ ভাঙার পথে। ঘড়ির সাথে তাল মিলিয়ে উড়ান খোঁজার ভিড়ে সুতোই জানে ভুলতে আবেগ শহরে শহরে। ভবঘুরের দৃষ্টি পথে সাক্ষী থাকার মোড়ে সুতোই জানে মিশতে আবার মেটাফরিক ভিড়ে। ইউনিকর্নের পাখায় চড়ে চাঁদিয়ালের সাথে সুতোই জানে চলন এখন পরতে পরতে। চাঁদিয়ালো মাঝ আকাশে নীল দরিয়ায় মেতে। শঙ্খচিলের উড়ান বোধহয় চাইছে তাকে পেতে। সুতো যেন অদম্য আজ চাঁদিয়ালের সাথে। লাটাই ভুলে উঠছে সে আজ চিহ্ন রাখার পথে। চিহ্নগুলো এলোমেলো দমকা হাওয়ার সাথী। মাঝ আকাশেই দিশে হারা ক্লান্ত ক্যাকোফোনি। চাঁদিয়ালো বুঝছে যেন চিহ্ন রাখার দায়। এখন সুতো চক্র বহে জ্যোতির প্রতীক্ষায়। মাঝ আকাশের ফ্লাইওভারে চিহ্ন রাখার দায়। এখন সুতো চক্র বহেই জ্যোতির প্রতীক্ষায়। নমস্কার বন্ধুরা, আপনারা শুনছিলেন আমার স্বরচিত একটি কবিতা চক্রবুহের চিহ্নগুলো। কবিতাটি আমি আপনাদের পড়ে শোনাচ্ছিলাম আমার সদ্য প্রকাশিত কাব্যগ্রন্থ বৃষ্টি ভেজা সৃষ্টিগুলো থেকে। কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়েছে লালমাটি প্রকাশনার হাত ধরে। অবশ্যই আমাকে জানাবেন কবিতাটি আপনাদের ঠিক কেমন লাগলো। আজকে একটি কবিতা আপনাদের পড়ে শোনালাম, এরপরে আরও অনেক কবিতা এই বই থেকে আমি পড়ে শোনাবো আপনাদের। ধন্যবাদ সকলকে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।